ইমোতে মেসেজ আসলে সাউন্ড হয় না। তো আমাদেরকে অনেকে ইমোতে মেসেজ করে থাকে বা অনেকের ফ্রেন্ড সার্কেল রয়েছে তারা কিন্তু ইমোতে অনেক সময় মেসেজ করে থাকে। তো এই মেসেজ আসলে কিন্তু অনেক সময় সাউন্ড হয় না। তো এইটা কিন্তু একটি সমস্যা অনেকেরই হয়ে থাকে। আপনার হয়ে থাকলে আপনি কীভাবে এটা সমাধান করবেন? তো এইটা সমাধান করতে হলে মূলত আপনাকে ২টি কাজ করতে হবে আপনার ইমো অ্যাকাউন্টে। আর এই ২টি কাজ কী, কী এক এক করে আমরা জেনে নিব। তো এই ২টি কাজের ভিতরে আপনি কী করবেন? একটি কাজ করার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাকাউন্টটি রয়েছে, আপনি এই ইমো অ্যাকাউন্টে চলে আসবেন। ইমো অ্যাকাউন্টের ভিতরে চলে আসার পর আপনি কী করবেন? এইখান থেকে এই যে প্লাস আইকনটি দেখতে পাবেন, আপনি প্রথমে এই প্লাস আইকনে একটি ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে মোর নামে একটি অপশন রয়েছে, মোরে আপনি ক্লিক করবেন। মোরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আরও একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। আপনি এইখান থেকে দেখতে পাবেন সেটিংস নামে একটি অপশন থাকবে। আপনি কী করবেন? এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আরও অনেকগুলো অপশন কিন্তু শো হবে। আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে নোটিফিকেশন, আপনি কী করবেন? নোটিফিকেশনের উপরে একটি ক্লিক করবেন। নোটিফিকেশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে আবার এরকম নতুন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে দেখতে পাবেন যেহেতু আপনার মেসেজ করলে সাউন্ড হচ্ছে না, আপনি কী করবেন? এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন মেসেজ নামে একটি অপশন, আপনি কী করবেন? এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন ভাইব্রেট অ্যান্ড সাউন্ড ২টি অপশন কিন্তু এখানে শো করছে। তো যদি আপনার এই ২টি অপশন এখান থেকে বন্ধ করা থাকে, আপনি অবশ্যই এই ২টি অপশন এখান থেকে চালু করে দেবেন। তো এগুলো চালু করে দেওয়ার পর আপনাকে কেউ এই মুহূর্তে মেসেজ করলে অবশ্যই সাউন্ড হবে। এবং যদি আপনার এই ২টি অপশন চালু করে দেওয়ার পরেও সাউন্ড না হয়, তাহলে আপনি কী করবেন? ২ নম্বর টেকনিকটি ব্যবহার করবেন বা ২ নম্বর সমাধানটি আপনি ব্যবহার করবেন। তো এটা করার জন্য আপনি কী করবেন? চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা সেটিংটি রয়েছে, আপনি কী করবেন? আপনার এই মোবাইলের সেটিং অ্যাপে আপনি চলে আসবেন। তো মোবাইল সেটিং অ্যাপে চলে আসার পর আপনি কী করবেন? এখান থেকে খুঁজে বের করবেন অ্যাপ ম্যানেজার অ্যাপ্লিকেশন অথবা শুধুমাত্র অ্যাপ। এরকম একটি অপশন কিন্তু প্রায় সকলের মোবাইলে থাকে, মানে যেখানে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ রয়েছে সবগুলো অ্যাপ একসাথে থাকে। তো এইখানে কিন্তু এই অপশনটি সবার মোবাইলে থাকে। তো আপনাকে কিন্তু এই অপশনটি খুঁজে বের করতে হবে, এই অ্যাপস বা অ্যাপ্লিকেশন বা অ্যাপ ম্যানেজার অথবা শুধুমাত্র অ্যাপ্লিকেশন। তো আমার এখানে শো করছে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন। আপনাদের এখানে অ্যাপ ম্যানেজার শো করতে পারে, যাই শো করুক আপনি কী করবেন? ওই অপশনের উপরে একটি ক্লিক করবেন। তো ওই অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পর অনেকের এখানে দেখতে পাবেন নিচে অ্যাপগুলো শো করবে, আর যাদের শো না করবে এখান থেকে উপরে দেখতে পাবেন সি অল। এইখানে ক্লিক করলে কিন্তু আপনারা আপনাদের মোবাইলের যতগুলো অ্যাপ রয়েছে সবগুলো অ্যাপ কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে মূলত আপনাকে কী করতে হবে? আপনি এখান থেকে আপনার যেহেতু ইমোতে সমস্যা, আপনি কী করবেন? এই ইমো অ্যাপটি এখান থেকে খুঁজে বের করবেন। তো এখান থেকে ইমো অ্যাপটি খুঁজে বের করার পর আপনি কী করবেন? ওই ইমো অ্যাপের ভিতরে একটি ক্লিক করে দেবেন। তো ইমো অ্যাপের ভিতরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার এখানে এরকম একটা ইন্টারফেস কিন্তু ওপেন হবে। তো এইখান থেকে আপনি কী করবেন? এই যে পারমিশন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনাকে কী করতে হবে? এই পারমিশন অপশনে একটি ক্লিক করতে হবে। পারমিশন অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার কিন্তু এখানে অ্যালাউড, এই যে নিচে দেখতে পাবেন নট অ্যালাউড। তো আমার এখানে কোনো কিছু নট অ্যালাউ করা নেই এবং উপরে কিন্তু সবগুলো কিন্তু অ্যালাউ করা হয়েছে। ক্যালেন্ডার, কল লগ, ক্যামেরা, কন্ট্যাক্ট, ফাইল এবং লোকেশন যা যা রয়েছে সব কিছু কিন্তু এখানে আমার অ্যালাউ করা রয়েছে। তো আপনার এখান থেকে যে নিচে দেখতে পাচ্ছেন নট অ্যালাউ বা নো পারমিশন, আপনার এখানে যেগুলো নট পারমিশন থাকবে আপনি কী করবেন? ওইগুলোর উপরে ক্লিক করে করে আপনি এখান থেকে সবগুলো পারমিশন করে দিবেন। যেমন আমি এখান থেকে আপনার দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটা কন্ট্যাক্ট, মানে এটা নট অ্যালাউ রয়েছে। তো আপনাদের এখানে যেটা নট অ্যালাউ থাকুক আপনারা কী করবেন? এটার উপরে ক্লিক করবেন এবং এখান থেকে অ্যালাউ করে দিয়ে এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো এখান থেকে আপনার এই কাজটি হয়ে যাওয়ার পর আপনি কী করবেন? এখান থেকে আবারও ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে ফরেস্ট স্টপ নামে একটি অপশন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। ডান পাশে মাঝখানে যেখানে থাকুক আপনি কী করবেন? এই ফরেস্ট স্টপে একটি ক্লিক করবেন। ফরেস্ট স্টপে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ক্লিক করবেন। ওখান থেকে ক্লিক করে দেওয়ার পর আপনি আবারও আপনার যে ইমো রয়েছে আপনি কী করবেন? ইমোর ভিতরে চলে আসবেন। তো ইমোর ভিতরে চলে আসার পর আপনার এই ইমোটা আবারও নতুনভাবে হয়ে গেছে। যদি যে কোনো সমস্যা থাকুক সবগুলো কিন্তু সলভ হয়ে গেছে। তো এখন থেকে আপনাকে কেউ মেসেজ করলে কিন্তু আপনি সেই মেসেজগুলোর শব্দ কিন্তু শুনতে পাবেন। এবং অবশ্যই আপনি কী কথা মনে রাখবেন? আপনার জন্য এখান থেকে আপনার ফোনটি যেন সাইলেন্ট করা না থাকে। সাইলেন্ট করা থাকলে কিন্তু আপনি আপনার অ্যাপগুলো কেউ মেসেজ করলেও কিন্তু আপনি আপনার সাউন্ডগুলি কিন্তু হবে না। আপনি অবশ্যই এখান থেকে সাইলেন্টটা সারিয়ে নেবেন এবং এখান থেকে এই যে বাটন রয়েছে আপনার এখান থেকে এইগুলো আপনার সাউন্ড যদি কমানো থাকে আপনি অবশ্যই এগুলোকে এখান থেকে সাউন্ড একদম ফুল করে দেবেন। তো এই কাজগুলো করে দেওয়ার পর আপনার ইমোতে কেউ মেসেজ করলে অবশ্যই আপনার মেসেজগুলি সাউন্ড হবে এবং কি আপনি সেটা শুনতেও পারবেন।